আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে সারাদিন দোকানদারি করার পরে আজকে বাসায় বাসায় আসার আগে বাসার যে ময়লাগুলো আমি সাদা ব্রিজের উপর থেকে নিচে ফেলি, বাসার ময়লাগুলো ফেলতে গেছি। তো আলমনা পুরাতন সাদা ব্রিজের উপরে উঠতে না উঠতে দেখি প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, এত কুয়াশা যে ব্রিজের এ মাথা থেকে ও মাথা কিছুই দেখা যায় না। তো আমার ব্লগে আসার একটা উদ্দেশ্য, কি প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, হয়তো আমি রাত্রিবেলা আপনাদেরকে দেখাইতে পারবো না, দিনের বেলা হলে আমি দেখাইতে পারতাম। যেমন আমি গতকালকে গেছিলাম হচ্ছে আপনার গাংনি, হচ্ছে থানা গাংনি বলে, এটা মেহেরপুর জেলার থানা গাংনিতে। তো এখানে ওখানে কালাইয়ের রুটি, আমরা যে কালাইয়ের ডাল রান্না করি, কালাইয়ের রুটি বলে বা ধাপড়া বলে, ওটা খেতে গেছিলাম। তো মোটরসাইকেল মামার যে কালো এবং সাদা দুটা গাড়ি গেছিলো, প্রায় কতজন, প্রায় 25 থেকে 30 জন গেছিলাম আমরা। তো যাওয়ার সময় দেখলাম জায়গায় জায়গায় এত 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 বেশি কুয়াশা, মানে এই যাচ্ছে কোনো কুয়াশা নাই, একটু হালকা আশপাশে দেখা যাচ্ছে, কিন্তু রাস্তার উপরে এত কুয়াশা যে রাস্তায় দেখা যায় না। খুবই ভাবেছিলাম। তো আজকেও সেই একই অবস্থা, আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, হয়তো বা আমি দেখাতে পারবো কিনা আমি জানি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইট পোস্টের আলোগুলো একদম মানে বোঝা যায় না, অনেক দূর থেকে লাইটগুলো দেখা যাচ্ছে কিন্তু কোনো গাড়ি দেখা যায় না। এখানে এমন একটা পরিস্থিতি, এইদিকে একটু কুয়াশা কম, এই যে আমার ক্যামেরা হয়তো বুঝতে পারছেন, ধোয়া, কি কুয়াশা, এত কুয়াশা যে খুবই সমস্যা। এই আজকে গতকালকে থেকে আজকে মনে হচ্ছে কুয়াশা বেশি, আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, লাইটগুলো ঝাপসা দেখা যাচ্ছে, কারণ কুয়াশার কারণে। এত প্রচুর কুয়াশা, শহরের ভেতরে যদি এত কুয়াশা হয়, তাহলে বাইরে যে হাইওয়েগুলো আছে, ওই হাইওয়েগুলোতে কী ধরনের কুয়াশা হবে সেটা আপনারা বুঝতে পারছেন। হয়তো বা গাড়ি চালানোর উপযোগী একেবারেই না হাইওয়েগুলোতে, বিশেষ করে দূরপাল্লার যেসব বাস আছে, ট্রাক আছে, ঢাকার কোচগুলো আছে দূরপাল্লার। তো দূরপাল্লার যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো কিভাবে যাওয়া আসা করছে এটা বলে বোঝানো মুশকিল, কারণ গতকালকে এর থেকে কম কুয়াশা ছিল। তারপরে আমাদের যে সমস্যা হয়েছিল, মানে রাস্তায় দেখা যাচ্ছিল না। আমি আমার বাসার 4 তলার ছাদের উপর থেকে আমি ব্লগ করতেছি। আমি ভেবেছিলাম আমি যে সাদা ব্রিজ ময়লা ফেলতে গেছিলাম ওখানেই ব্লগ করব, কিন্তু আমি সে ধরনের সিচুয়েশন বা সে ধরনের পরিস্থিতি ওখানে পাইনি, এই কারণে ওখান থেকে আমি শর্ট নিতে পারিনি। এই কারণে আমি বাসায় এসেছি, বাসায় এসে 4 তলার ছাদের উপর থেকে আমি শর্টটা নিচ্ছি। তো এই জন্যই আমি আমার ব্লগে আসা, যারা দূরপাল্লার যানবাহন চালান, যেমন ট্রাক আছে, বাস আছে, অনেকেই প্রাইভেট কার, নিজস্ব গাড়ি প্রাইভেট আছে, মাইক্রো আছে, যিনারা ড্রাইভ করেন, অন্তপক্ষে এই আজকে যে প্রচুর কুয়াশা, এই ধরনের কুয়াশা শীতকালে ম্যাক্সিমাম সময়ে থাকে, ম্যাক্সিমাম দিনই থাকে, ম্যাক্সিমাম রাত্রেই থাকে। তো আমার ব্লগে আসার একটাই মূল উদ্দেশ্য, যিনারা ড্রাইভ করেন
অন্তপক্ষে আপনারা একটু দেখে শুনে ড্রাইভ করবেন এবং অন্তপক্ষে ইন্ডিকেটর জ্বালায় ড্রাইভ করবেন, জ্বালায় রেখে ড্রাইভ করবেন, যাতে করে দূরের আপনার সামনে যেসব গাড়ি আপনাদেরকে ওভারটেক করবে, যাতে আপনার ইন্ডিকেটর দেখে বুঝতে পারেন যে না, সামনে একটা গাড়ি আসছে। আপনারা যদি এটা না দেখেন তাহলে কিন্তু সতর্কতামূলক গাড়ি যদি না চালান, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য আমার ব্লগে আসা, আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়া। গাড়ি চালাবেন কিন্তু হাইওয়েতে স্পিড কমাই চালাবেন এবং পাশাপাশি ইন্ডিকেটর জ্বালাই চালাবেন। ইন্ডিকেটর জ্বালানোর কারণে হয়তো বা দূরের আপনার সামনে থেকে যে গাড়িগুলো আসবে, আপনার গাড়ি ইন্ডিকেটর দেখলে হয়তো বা তারা বুঝতে পারবে যে সামনে কোনো গাড়ি আসছে। আর দ্বিতীয়ত এই পরিস্থিতিতে ড্রাইভ না করাটাই বেটার, কারণ এখন শীতকালে সবসময় এ ধরনের পরিস্থিতির শিকার হতে হয় যারা দূরপাল্লার যানবাহন চালায়। যেমন ঢাকার কোচগুলো, বিভিন্ন এলাকা থেকে ঢাকার উদ্দেশ্যে যেসব দূরপাল্লার কোচগুলো ছেড়ে যায়, এনারা তো গাড়ি চালাতে অভ্যস্ত, তারপরও অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না। এই কারণে আপনাদের একটাই অনুরোধ থাকলো আপনাদেরকে, যে অন্তপক্ষে গাড়ি চালানোর আগে, গাড়ি চালানোর সময় অবশ্যই আপনাদেরকে বি কেয়ারফুল থাকতে হবে এবং অ্যাক্সিডেন্ট থেকে এড়াই চলতে হবে। বি কেয়ারফুল, সতর্কতা অবলম্বন করলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে রেহাই পাওয়া যায়। এটা বলার জন্য অ্যাকচুয়ালি আমার আজকে আপনাদেরকে আমি একটু টাইমটা দেখানোর চেষ্টা করি। এখন রাত কয়টা বাজে, আমি মোবাইলটা এখন বের করব। আমার যে ছোট মোবাইলটা আছে, আমি সেই মোবাইলটা আপনাদেরকে টাইমটা দেখানোর চেষ্টা করব। হয়তো বা আমি দেখাতে পারবো কি না। এই যে দেখতে পাচ্ছেন 9টা 18, এই যে কত কুয়াশা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের উপরে, কুয়াশা ধোয়া, বুঝতে পারছেন কি আমি জানি না। এখন 9টা 18 বাজে। তো 9টা 18 যদি এই পরিস্থিতি হয়, তো রাত যখন আরও গভীর হবে, কুয়াশার তাপমাত্রাটা আরও বেড়ে যাবে। এই জন্য আমি যারা দূরপাল্লার ড্রাইভার ভাইরা আছেন, যারা অনেক দূরে ড্রাইভ করেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, কুয়াশা থাকা অবস্থায় অবশ্যই আপনারা বি কেয়ারফুল গাড়ি চালাবেন, যাতে করে অ্যাক্সিডেন্ট না হয়। সতর্কতা অবলম্বন করাটাই বেটার। তো আসলে অ্যাকচুয়ালি আমি এই বুঝতে পারছি ছাদের উপরে, 4তলার উপরে এসেছি। এখানে প্রচুর ঠান্ডা, আমার কাশি শুরু হয়ে যাচ্ছে। আমি বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না, কারণ আমার হাতের লোমগুলো, পশম সব দাঁড়ায় গেছে শীতের কারণে। আমি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর আমি চলে যাব আপনাদের সঙ্গে বিদায় নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত কুয়াশা, এই যে এগুলো কিন্তু কুয়াশা, এই যে প্রচুর কুয়াশা। এই যে লাইটগুলো একেবারে আবছা দেখা যাচ্ছে। এই যে কুয়াশা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ওয়াও, এই যে কুয়াশা, এই যে আপনি কি পরিস্থিতি কুয়াশা, এত কুয়াশা। এই যে আমার লাইট ক্যামেরার উপর দিয়ে, এই দেখ, এটা কুয়াশা। আমি একটু কুয়াশার সামনে দাঁড়ায় আছি। মানে এত কুয়াশা, আপনারা নিজে মানে বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে কুয়াশা, প্রচুর কুয়াশা। মানে এই যে একটা ভ্যান যাচ্ছে, ভ্যানটা দেখা যাচ্ছে না।
বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি। একটা বাইক যাচ্ছে, মোটরসাইকেল দেখা যায় না। এদিকে আমি একটু ইয়ে করতেছি। রাত যত গভীর হচ্ছে কুয়াশার মানে কুয়াশার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা কুয়াশার। তো আমি আর আমার ব্লগটা বেশি দীর্ঘ টাইম করতে যাচ্ছি না। এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর আমার হাত পায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছে, কাশি শুরু হয়ে যাচ্ছে। যেহেতু আমি আপনাদের কাছে এখন বিদায় নিচ্ছি। দ্যাটস ইট, ভালো থাকবেন।